এই জগৎ সংসারে সকলের অভিশাপ লাগুক বা না লাগুক, কয়েকজনের অভিশাপ একটু জেনে রাখবেন। কোন নিষ্কিঞ্চন বৈষ্ণব, যিনি নিষ্কিঞ্চন বৈষ্ণব, তিনি যদি মন থেকে আপনাকে কষ্ট পেয়ে কিছু বলে দেন, সেই অভিশাপ আপনার লাগবে। পিতা অভিশাপ, গুরুর অভিশাপ, এই অভিশাপ লাগবে। পিতাকে কখনো কষ্ট দেবেন না। পিতা যদি মনে কষ্ট পায় আর সেই কষ্ট থেকে যদি কিছু বলে দেয়, সেইটাই আপনার জীবনে অভিশাপ হয়ে নেমে আসবে। পিতা গুরু প্রথমেতে জনম যাহা হইতে, জননী প্রথম গুরু জানিহ সাক্ষাতে। এ জগতে মা বাবা হলো প্রথম গুরু। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আর জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, ভূমে গরীয়সী মাতা মাত পরতরং। বাবা মায়ের ভালোবাসা সব সময় সন্তানরা বুঝতে পারে না বাবা, তাই না? এই জগতে পিতা যে পুত্রকে কতটা ভালোবাসে, ছেলে যে বাবাকে কতটা ভালোবাসে, সব ছেলে কি বোঝে গো? হ্যাঁ, একদিন বোঝে, যেদিন ছেলে নিজেও বাবা হয়। ছেলে যখন নিজে বাবা হয়, তখন সেই ছেলেটা বুঝতে পারে, আহারে আজকে আমার ছেলেকে আমি যতটা ভালোবাসছি, যতটা স্নেহ করছি, যতটা আঁকড়ে ধরছি, আমার বাবাও হয়তো আমাকে এতটাই ভালোবাসতো। এই জগতে বাবার ভালোবাসার ঋণ, মায়ের ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না। সন্তানের কষ্ট হলে বাবা তো চিৎকার করে হাউমাউ করে কাঁদতে পারে না, কিন্তু বাবার বুকটা ফেটে যায়, তাদের অন্তরটা কাঁদে, হৃদয়টা কাঁদে। কিন্তু আমরা সব সন্তান সেটা চোখে দেখতে পাই না, তাই বাবার ভালোবাসা আমরা বুঝতেও পারি না। এক ছেলে, সে সারাক্ষণ প্রত্যেক বছর বছর পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে, পাড়ার লোকও তাকে নিয়ে গর্ব করে। আর মা সার্টিফিকেট রেজাল্ট হাতে পেলে পরে আনন্দে বুক ভরে যায় তার, পাড়া প্রতিবেশীদেরকে দেখিয়ে বেড়ায়, এই দেখো আমার ছেলে কত ভালো রেজাল্ট করেছে, এই দেখো আমার ছেলে। কিন্তু বাবার কাছে যখনই আসে, বাবা বলে, খোকা তোকে আরো বড় হতে হবে বাবা, তোকে আরো অনেক ভালো রেজাল্ট করতে হবে, তোকে আরো অনেক বড় হতে হবে বাবা। ছেলে চিন্তা করে, এত ভালো করি আমি, পাড়ার লোক আমাকে নিয়ে গর্ব করে, গ্রামের লোক আমাকে নিয়ে গর্ব করে, আর বাবার মন কোনোদিনও শান্ত হয় না, বাবাকে কখনো আমি খুশি করতে পারলাম না। ওই বাবাটাই হলো আমার জীবনে চরম শত্রু। এ জগতে এমন সন্তানও আছেন, দেখবেন বাবার ভালোবাসা সময় মতো তারা বুঝতে পারে না বাবা। কখন বোঝে? যখন আর খোকা বলে ডাকার জন্য বাবা থাকে না। এই চলে যাওয়ার পর ছবিতে মালা দিয়ে, মিষ্টি দিয়ে, চোখের জলে আর কোনো দাম নেই বাবা। বেঁচে থাকতে তাদেরকে আঁকড়ে ধরো, মরে যাওয়ার পর পাড়ার লোককে গলদা চিংড়ি খাই আর কোনো লাভ নেই। বেঁচে থাকতে যদি তাদের মুখে হাসি ফোটাতে পারো বাবা, তোমার গৃহটাই বৃন্দাবন হয়ে যাবে, তোমার বাড়িটাই বৃন্দাবন হয়ে যাবে। তাই সব সময় ছেলে কিন্তু বাবার ভালোবাসা বুঝে উঠতে পারে না। তা ছেলেটা মনে মনে চিন্তা করছে, বাবাটাই আমার শত্রু, চরম শত্রু, আমার খুশিতে কখনো খুশি হয় না, আমার আনন্দে কখনো আনন্দ পায় না। ওই বাবাটাকে আজ রাত্রিবেলা কাটারি দিয়ে কেটে ফেলব, মেরে ফেলব।
পূর্ণিমার রাত, বাবা মা দুই জনায় ছাদের ওপরে গল্প করছে। ছেলে দরজার এক কোনায় দাঁড়িয়ে রয়েছে। আজকে এই সুযোগে বাবাকে এই কাটারি দিয়ে আমি কাটবো, মেরে ফেলবো, মুণ্ডচ্ছেদন করে দেব। হতভাগা সন্তান দরজার পাশে দাঁড়িয়ে রয়েছে, কান পেতে শুনছে বাবা মা কি যেন কথা বলছে। আচ্ছা আমি একটু শুনে দেখি তো। মা বলছে, হ্যাঁ গো, ওই দেখো পূর্ণিমার রাত্রে কত সুন্দর চাঁদের জোছনা, যেন সারাটা পৃথিবীকে আলোয় আলোকিত করে দিয়েছে। আহা, ওই চাঁদের আলো যেন সকল অন্ধকার জগতের দূরীভূত করে দিয়েছে। কি মিষ্টি মধুর চাঁদের আলো। সঙ্গে সঙ্গে স্বামী বলছে, ওগো আকাশের ওই কি চাঁদ, আকাশের ওই চাঁদের আর কত জ্যোতি তুমি দেখছো, আকাশের ওই চাঁদের থেকে আরো অধিক জ্যোতিপূর্ণ চাঁদ তোমার ঘরে, তোমার ছত্র ছায়ায় বড় হয়ে উঠছে। আমার ঘরে, আমার ঘরে চাঁদের আলো? হ্যাঁ গো, কেন? আমাদের সন্তান, আমাদের খোকা, ওই তো আমাদের বংশের প্রদীপ, ওই তো আমাদের বংশের চাঁদের আলো। দেখো, আমাদের খোকার দ্বারা একদিন আমাদের বংশের মুখ উজ্জ্বল হবে। আমাদের খোকার দ্বারা একদিন সারা গ্রামে আমাদের মুখ উজ্জ্বল হবে। আমার বুকটা সেদিন, হৃদয়টা সেদিন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। স্বামী বলছে, আমার খোকার দ্বারা একদিন আমার জীবন ধন্য হবে। স্ত্রী বলছে, হ্যাঁ গো, তুমি তো সারাক্ষণ খোকাকে বকাঝকা দাও, অসন্তুষ্ট হও, আর তোমার মনে মনে খোকার প্রতি এত ভালোবাসা। স্বামী বলছে, ওগো, ও যে আমার প্রাণ, ও যে আমার জীবন। বাবা তো কাঁদতে পারে না, সন্তানের যখন দুঃখ হয় বাবার বুকটা ফাটে, বাবার হৃদয়টা কাঁদে। ও যে আমার জীবন। আকাশের ওই চাঁদের থেকে আরো অধিক গুণে চাঁদ পূর্ণময় জ্যোতি নিয়ে আমার ঘরে বড় হচ্ছে আমার খোকা। যেই না অমন কথা বলেছে, ছোট্ট ছেলেটা হাতের ওই কাটারিটা মাটিতে ফেলে দিয়ে বাবার দুটি চরণ জড়িয়ে ধরে উঠেছে। বাবা, বাবা, আজকে আমার এই দুটো হাতে কত বড় পাপ হয়ে যাচ্ছিল বাবা, কত বড় অপরাধ হয়ে যাচ্ছিল বাবা। তুমি আমায় ক্ষমা করো বাবা, তুমি আমায় ক্ষমা করো। জন্ম জন্মান্তর যেন আমি তোমার মতো এরকম বাবা পাই। আজ আমার হাতে কত বড় অপরাধ হয়ে যাচ্ছে। আমি তোমার ভালোবাসা বুঝতে পারি নাই বাবা, আমি তোমার ভালোবাসা স্নেহ বুঝতে পারি নাই বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও। এ জগতে বাবা যে কি সম্পদ, যার আছে সে এখনো জানে না, যার হারিয়ে গেছে তার কাছে গিয়ে একবার জিজ্ঞাসা করুন। যে হারিয়েছে সে মর্মে মর্মে জানে।